वेलकम बैक टू माय चैनल। आशा करी तुम्हारा प्रत्येके भलो आची सुस्थ आची और डेली ब्लॉग सम्पादे तुम्हारे जाना अनेक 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 वेलकाम। ठीक है, आज के तुम्हारे जो एक नतून धरण चैलेंज नहीं एकदम नतून धरण चैलेंज चैलेंजा खूब इच्छे करोमे देखाते चैलेंजा कि चैलेंज से तुम्हें दीची कि चैलेंज हमारे मोट लाइट आर डीप मिले 11টা नेल पॉलिश आछे। ठीक है, लाइट आछे कटा बोले दी तुम्हारे दाड़ाओ एकटा दुटो तीनटे चारटे आछे लाइट। अच्छा, आर डीप आछे एकटा दुटो तीनटे चारटे पाँचटा छटा छटा डीप आछे आर चारटे लाइट ताले 6 7 8 9 10 सातटा डीप आछे आर चारटे लाइट आछे मोट 11টা। ठीक है, तो आमी कि करब चैलेंजटा तोमादेरके एबार बोलि। आमार हाते 10টা आंगुल ए नेल पॉलिशगुलो आमार एखोनो तोला हयनि आमी रिमूव करब, तो 10টা आमार हाते आंगुल। ठीक है, आमी 11টা नेल पॉलिशेर मध्ये आमी शुधु डीप कालारेर नेल पॉलिश करब नेल पॉलिश पड़ब लाइट कलर नेल पॉलिश हमें पड़ब ना। और जदि हमारे 11টা नेल पॉलिश सजानो थाकबे एटार उपरे हमारे 11টা नेल पॉलिश सजानो थाकबे और जदि लाइट कलर नेल पॉलिश पड़ी हमें ताहले हमार पानिशमेंट हबे। ठीक है, और नेल पॉलिशटा हमें चोख बंद करे पड़ब। इंटरेस्टिंग ना दारुण हबे जमे जाबे एकदम इंटरेस्टिंग एक चैलेंज। तो आमी चोख बंद करे नेल पॉलिशटा पड़ब और चोख बंद करे नेल पॉलिश पड़ब और 10টা हाथे पड़ब आंगुले पड़ब हाथे ना 10টা आंगुले पड़ब ना देखे पड़ते हैं चोख बंद करे पड़ब किन्तु आमार एकटा डीप पड़ब ना आमी एक बार लाल पड़लाम आबार आमी जदि चोख जदि बंद आमी बुझते पारलाम ना आमी आबार द्वितीय बार लालो पड़ते पारि। ठीक है, सेटा जानो आमार हाथे डीप कलर नेल पॉलिश थाके लाइट कलर नेल पॉलिश जो हमारे हाथे ना थाके। तो आमार मेये बोले तुम्हें जो डीप कलर नेल पॉलिश पड़छो तो ठीक आछे जो तुम्हार हाथे लाइट कलर नेल पॉलिश उठे आसे ताले तुम्हार किन्तु पानिशमेंट आछे। तो पानिशमेंट आमार मेये एखोनो ठीक करेनि कि पानिशमेंट आछे ओ परे बोलबे कि पानिशमेंट आमार आछे। तो भाबलाम आजके ए चैलेंजटा आमि करब 10টা नेल पॉलिश आमार मेये साजिए एखाने रेखे देबे आमार चोख बंद करे देबे तारपरे आमि ना देखे पड़ब। एखन तो साजानो नेई एखन तो उल्टुल करा आछे तो ओ साजिए देबे। ठीक आछे, कि करते जाच्छि चैलेंजटा तो आशा करछि तोमरा आमार चैलेंजटा बुझते पेरेछो आमि कि रकम चैलेंज करते जाच्छि। तो चलो आगे रिमूव करे नेई नेल पॉलिशगुलो तारपरे चोख बंद करब तारपरे खेला स्टार्ट करब। तो चलो तुम्हारा देखते थको हमार मन हे ये खूब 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 इंटरेस्टिंग लगे दारुण है। तो चलो लेट्स स्टार्ट। तो हमार मे चोखटा बंद करबे और नेल पॉलिशगुलो के एखे सजिए रेखे देबे। ठीक है, और पानिशमेंटा वो एख ठीक करनी पानिशमेंटा कि आज ना तुम्हें एक पा दाड़ाते हो पानिशमेंट हे हमें एक पाए दाड़ाते हबे एक मिनट इट्स ओके आई एम ट्राई इट। ठीक है, कोई बात नहीं जंग जीतने का है। अच्छा ठीक है, कोई असुविधा नहीं हमें एक मिनट के एक ता पाए अच्छा ना दो मिनट। हां दो मिनट टाइम पर होता है गला भाई खुनी करे खुनी दो मिनट हो गया अभी पा फेले दी चल अब 3 मिनट के लिए दाड़ा सकते हो কোডিন হচ্ছে না পানিশমেন্ট একটু ওটাই তো পানিশমেন্ট আমি যদি 2 মিনিটে পানিশমেন্ট কি ইজি হয় কি পানিশমেন্ট ইজি হয় কি রকম আমি যদি 2 মিনিটে দাঁড়াই পা ফেলে দিই তাহলে আমাকে দাঁড়াতে হবে আবার 3 মিনিট কি কোনো কথা হলো তো দাও 3 মিনিট পা ফেলে দাও 4 মিনিট এটা পারবো আমি করতে ঠিক আছে না ও আচ্ছা ঠিক আছে খেলা স্টার্ট করে দিই আর তুই আমি চোখটা বন্ধ করে দেব আমাকে মাস্কটা দিয়ে চোখটা বন্ধ করে দেব আমি তো কিছু দেখতে পাচ্ছি না। আচ্ছা চোখটা বন্ধ করে দেওয়ার পর ও নেল পলিশগুলো এখানে সাজিয়ে রাখবে। তোমাদের তো আগে বললাম যে আমি ডিপ কালারের নেল পলিশ করব। হ্যাঁ আমি হাতে রিমুভ করে নিয়েছি, এই দেখো
আচ্ছা আমি ডিপ কালারের নেল পলিশ পরবো, লাইট কালারের নেল পলিশ পরলে হবে আমার পানিশমেন্ট। নাও চলো স্টার্ট করি, নাও তোমরা দেখতে থাকো। নাকের ফুটোটা বন্ধ হয়ে গেছে তো, অন করেছিস নাকি ডাক্তার বাবা? অন করেছিস? হাত সেরা, হাত সেরা। তুমি দেখি কটা আঙুল, কটা আঙুল হাত কি দিচ্ছ? কটা আঙুল? কটা আঙুল? একটা। আমার কটা আঙুল? চারটে। খুব ভালো, চারটে আঙুল আর একটা আঙুল, ঠিক বলছি? কটা আঙুলে? আর আঙুল পরে খুঁজবা রে, দাঁড়াও দিন। আচ্ছা ঠিক না, সবাই দেখতে পাচ্ছে। করবো? দাঁড়া সাজানো হোক আগে, টাইম স্টার্ট করবো নাকি? তো আমি এখানে নেল পলিশগুলো সব সাজিয়ে দিয়েছি, এবার মাম্মিকে এটা পড়তে হবে। এ দেখলে হইব না। আমি দেখতে পাচ্ছি না তো কিছু। কটা আঙুল? দুটো। আবার কটা আঙুল? চারটে। আবার কটা আঙুল? একটা। ও মা গো, তো ওয়ান টু থ্রি স্টার্ট। পড়ো তা না, পড়বো আগে, আমি দেখবো একটু, দেখি কোনটা লাইট কালার কোনটা, আমাকে ইয়ে করতে হবে না, ভেবে চিন্তা করতে হবে না। ডিপ কালার নাকি? হ্যাঁ হয়েছে হয়েছে, ডিপ ঢুকা। নেক্সট এটাই মনে হচ্ছে ডিপ কালার। যাক আমি এর থেকে আর ভালো বেশি পড়তে পারছি না, ঠিক আছে। হাতে হাতে লেগে খেতা কান্ড হয়ে গেল তোমার। আমার ওইটা কই, এটা রিমুভারটা কই? এই তো নেক্সট। কি যে কালার পড়ছি বুঝতেই পারছি না তো। নেক্সট নেক্সট লাগছে তো? হ্যাঁ, এরকম কালারে লাইট বেশি আছে জানো তোমরা, কিন্তু বুঝতে পারছি না লাইট নিয়েছি না ডিপ নিয়েছি। লাইট না ডিপ গো, এইটা এটা এরকম কালারের লাইট আছে, আমি তো বুঝতে পারছি না। এইটা এইটা ডিপ কালার, এইরকম মনে আছে আমার, কিন্তু ওটা তো বুঝতে পারছি না। আঙুল পড়ছে? হ্যাঁ হ্যাঁ, আঙুলে পুরো পুরো আঙুলেই পড়ছ। নেক্সট মাঠ লাইট না ডিপ দেখতে পাচ্ছি, কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ করো, হলো। হলো লাইট না ডিপ বুঝতে পারছি না কি হলো। জিজ্ঞাসা করছো কি মা? লাইট আনি বুঝতে পারছি না কি বললাম। নেক্সট বুঝছে, নাস্তা আমি পড়ছি। হুম নেক্সট, এটা এটা ডিপ কালার, এই ছোটোটা আমার মনে আছে।
করি বাবারে, এই চেয়ারটাগুলো লাইট কালারই বেশি আছে। সরাবো না, তুমি এগুলো পরে নিচ্ছ, মেরু সরাতে সেগুলো রাখতে হবে না, আমার ডিপ বেশি আছে, লাইটও বেশি আছে গো। আরে পরেনি, দাঁড়াও দাঁড়াও, তুই আঙুলটা কাগাচ্ছ কেন? হ্যাঁ পড়েছি, হ্যাঁ আর পড়বো না, বুঝছে? হ্যাঁ না, আমার নেক্সট এখানেই থাকে, আমার নেল পালিশ, আমি এখান থেকে পড়বো বাপু। ঠিক আছে পড়ো, তোমার নখ কোথায় তুমি কোথায় করছো? হয়েছে হয়েছে, তুমি কি দেখতে পাচ্ছি? হয়েছে ঢুকেছিল আবার বের করলা কেন? ঢুকেছিল ইস দাদু, দাঁড়া দাঁড়া তুমি অন্যটা বড় যাও। সবই চারটাই পড়ে আছে, ওগুলো সব পড়ে নিয়েছো, এই চারটার মধ্যে ডিপ আছে না, পড়ো টাইম নষ্ট করলে না দাদি, বলো খুলে যাচ্ছে না, আর তিনটে পড়ে থাকলো, ওর মধ্যে ডিপ আছে না, পড়ো কোনটা পড়বে, খুলে যাচ্ছে না, এটাই পড়তাম, দাঁড়া চেষ্টা করি কোনটা ডিপ, এখন তুমি বুঝে না কোনটা ডিপ, এখন তুমি বুঝে না,
কটা আঙুল আছে আর? একটা। হয়ে গেছে। ঠিক আছে, এখন তুমি যে মাস্কটাও খোলো, তুমি যে দেখো কত লাইট পড়ছে, কত দিক পড়ছে। একটা, দুটো, তিনটে, এ আমার তিনটে লাইট, এখানে একটা লাইট, চারটে লাইট। ইমা আমার নেল পলিশ দেখো, দেখো মুখে পড়েনি, পুরো আঙুলে পড়ে নিয়েছে। কত কত দিক পড়ছে? চারটে লাইট পড়েছ, তার মানে বাকি ছটা ডিপ পড়ছে। চারটে লাইট পড়েছ? কই চারটে লাইট পড়ছে? এগুলো কি? এখানে একটা লাইট, এটা লাইট, টু, থ্রি, ফোর। এটা ডিপ কালার তো, ডিপ কালার তো। তোমার জন্য পানিশমেন্ট অপেক্ষা করছে, যাও এক পা দাঁড়ানো, এক পা যদি এক দু মিনিট না পারে তাহলে তিন মিনিট। হুম আমাকে বলে আমি তিনটে লাইট পড়েছি, দেখো চারটে। হ্যাঁ চারটে, এই যে এটা মি পড়েছে, এটা একটা ডিপ পড়েছে, এটা একটা লাইট পড়েছে, এই যে এটা লাইট হয়ে গেছে, এখানে একটা লাইট আছে, এই যে লাইট হয়ে গেছে, এটাও লাইট হয়েছে, এটাও লাইট হয়েছে। আর কোথায় নেল পলিশ পড়েছে দেখো, কোথায় নখ, আর কোথায় নেল পলিশ। এটা খুব ভালো হয়েছে, নেল পলিশটা পুরো নখে করে রাতের মতো। তাহলে এবার হবে পানিশমেন্ট, আমি দাঁড়াবো না, পা ব্যথা করবে। দাঁড়াবো না তো। আমি এখানে দু মিনিটের টাইমার সেট করে নিয়েছি, দু মিনিট পর্যন্ত মাকে দাঁড়িয়ে থাকতে হবে। ওয়ান, টু, থ্রি, স্টার্ট। আশীর্বাদং তথাস্তু, একদিকে আশীর্বাদ, একদিকে লক্ষ্মী যাইতেছে, আসতেছে, যাইতেছে, যাইতেছে, আসতেছে, আসতেছে, যাইতেছে। অমিন কেন কয়েক সেকেন্ড হলো মাত্র, হ্যাঁ করো, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, পা নামো, পা আরো উঠাও, আরো তো না পড়ে বলতি, ও চলো তে কি উঠাও, নাহলে কি করে হবে, দেখা যাচ্ছে না পা তোমার, না আমার পা দেখা যাচ্ছে, তুমি এখানে দাঁড়ালে আমার পা দেখা যাচ্ছে, দেখো দেখো আমার পা দেখা যাচ্ছে, ও আমি বলি নি, তুমি দেখি মেরে আঁখে, আগো পা ব্যথা করছে তো, এখনো হয়নি, দাঁড়িয়ে থাকতে হবে, এখন ধরতে পারবো না কিছু, ধরতে পারবো না কিছু, ধরি না ধরি না, দাঁড়িয়ে আসে, দেখো দাঁড়িয়ে আসি, হ্যাঁ হাতটা এরকম করে রাখো, জিসাস ক্রাইস্ট। ওই জন্য চোখ বন্ধ করে সে খেলা করে ভালো লাগে, কিন্তু এই পানিশমেন্টের জন্য খেলতে ইচ্ছে করে না, না বেশি না কয়েক সেকেন্ড ধরো, নড়ছি তো আমি, হয়েছে কম মিনিট হলো, দাঁড়াও এক মিনিট হয়েছে, হ্যাঁ বাবা দেখাচ্ছ তো, উল্টো করে থাকো, উল্টো করে তা সব দেখতে পাচ্ছে না, আমার চ্যালেঞ্জটা দেখলে আশা করছি তোমাদের চ্যালেঞ্জটা দেখতে খুব খুব ভালো লাগবে। আজকে পানিশমেন্টটা খুব শক্ত ছিল, এক পায়ে দাঁড়িয়ে থাকা, আমার পাটা কাঁপছিল, কিন্তু করতে হবে, আমি নেল পলিশ লাইট কালারে পরে নিয়েছি, কি করব, চোখ বাঁধা ছিল, দেখতে পাইনি তো কোনটা লাইট কোনটা ডিক, তালিকায় পড়তাম, যাই হোক এনজয় করেছি, তোমরা হয়তো এনজয় করবে। আর একটা কী বলো তো, এখন সবাই আমরা ঘরের মধ্যেই বেশি আছি, একটু মা তোমাদের সবাইকে আনন্দ দেওয়া, এনজয় করা, এই জন্যই এই মাথার মধ্যে আমার এই বুদ্ধিগুলো আসছে, যে তোমাদের সঙ্গে একটু এন্টারটেনমেন্টও তোমাদের হবে, আমাদেরও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে, তাই ভাবলাম চলো আজকে এইটা করলে তোমাদেরও খুব আনন্দ লাগবে, তাই ভাবলাম এটা আজকে করি। ঠিক আছে, তো আশা করছি আমার এই চ্যালেঞ্জটা নেল পলিশের চ্যালেঞ্জ
তো আশা করছি আমার এই নেল পলিশ চ্যালেঞ্জটা তোমাদের খুব খুব ভালো লাগবে আশা করছি। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, আর যদি খুব খুব ভালো লাগে তাহলে সবাই মিলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমাদেরকে এগুলো করলে তোমাদের একটু এন্টারটেনমেন্ট হবে, আনন্দ লাগবে, হাসবেও তোমরা দেখলে পরে, তাই জন্য এটা করলাম, ঠিক আছে? তো চলো সবাই ভালো দেখো, সুস্থ দেখো, আর বেশি বকবক করছি না, আমি আমার চ্যালেঞ্জটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সুইট ড্রিমস।